রেস্তোরাঁ স্টাইলে চিলি মাশরুম খেতে পছন্দ করেন না এমন মানুষ কিন্তু কমই আছে। চিলি মাশরুম এমন একটি জিনিস যেটি সবাই খুবই পছন্দ করেন। আজ আমি দেখাবো কিভাবে খুব সহজেই ক্রিস্পি এবং জুসি চিলি মাশরুম তৈরি করা যায়। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজকের রেসিপিতে আমি দেখাবো কি করে আমাদের এই মাশরুমগুলি ভেতর থেকে ক্রিস্পি থাকবে আর বাইরের জুসি গাঢ় ভাবটা বজায় থাকবে। তো চলুন দেরি না করে শুরু করি আজকের রেসিপি। প্রথমেই যে সকল ইনগ্রিডিয়েন্টসগুলো রাখবে সেগুলো আমি রেডি করে নিয়েছি। প্রথমে মাশরুমগুলো আমি ভালো মতো ধুয়ে এই যে পিস পিস করে কেটে নিয়েছি। বড়গুলো করেছি 4 টুকরো করে, আর ছোট যেগুলো সেগুলো 2 টুকরো। আর নিয়েছি ক্যাপসিকাম, টমেটোর জায়গায় আপনারা যে রেড ওয়েল পেপার হয় ওটা ইউজ করতে পারেন। আর রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর নিয়েছি লঙ্কা কুচি। পেঁয়াজটা চৌকো করে কেটেছি। এবারে মাশরুমটাকে আমরা ম্যারিনেট করব। প্রথমেই দিয়ে দিয়েছিলাম রসুন, তারপরে 1 চামচ সয়া সস, তারপরে দিয়েছি 2 থেকে 3 চামচ মতো কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা। এবার ভালো করে এটিকে মাখিয়ে নেব যাতে সমস্ত মাশরুমের সাথে মশলাগুলি ভালো মতো কোট হয়ে যায়। এবারে এটিকে ঢাকিয়ে রাখবো 10 মিনিটের জন্য। তারপরেই একটি আমরা ঘোল তৈরি করব। তাতে নিয়েছি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার আর 1 চামচ মতো নিয়েছি আমরা ময়দা। তাতে যোগ করেছিলাম আমি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবারে সমস্ত এক একটা মাশরুম আমি নিয়ে করে তেলে ফ্রাই করে নিয়েছিলাম। এতেই কিন্তু মাশরুমটা আমাদের ক্রিস্পি হবে। তো এক একটা মাশরুম ওই আমাদের যে ব্যাটারটা তৈরি করেছি তাতে ভালো করে ডিপ করে এক একটা করে ভালো করে ছাড়তে হবে। আর যদি জুড়েও যায় ভয় পাবার কোনো অসুবিধা সমস্যা নেই ফ্রাই করার সময়, কারণ ওটা ছেড়ে যাবে। ভাজা হয়ে গেলে আপনি ওটা ছেড়ে যাবে। তো দেখুন আমাদের মাশরুমগুলো বেশ সুন্দর লাল লাল করে সোনালি করে ভাজা হয়ে গেছে আর বেশ সুন্দর ক্রিস্পিও হয়েছে। এবারে কড়াইতে আমরা দিয়ে দেবো তেল দিয়ে অল্প পরিমাণে তেল দেবো, বেশি নয়। এবারে দিয়ে দেবো রসুন ছাঁচা। আপনারা এখানে রসুনকে কুচি করে দিতে পারেন, আমি একটু জাস্ট থেতো করে নিয়েছিলাম। রসুনটা হালকা ভাজা হয়ে গেলে যোগ করে দেব কাঁচা লঙ্কা। দুটো উপকরণ খুব ভালো মতো আমরা ভেজে নেব। তারপরেই যোগ করে দেব ক্যাপসিকামটাও একটু ভেজে নেব। সমস্ত উপকরণ কিন্তু হাই হিটেই ভাজবেন, লো হিটে ভাজার কোনো দরকার নেই। আর এখানে অল্প পরিমাণে একটু লবণ যোগ করেছি। তারপরেই দিয়ে দেব আমাদের পেঁয়াজগুলি। সমস্ত সবজিগুলো খুব ভালো করে ভেজে নেব, খুব হালকা, যাতে একটু ট্রান্সপারেন্ট হয়ে যায়। এবারেই যোগ করে দেব আমাদের কেটে রাখা টমেটোগুলি। এই টমেটোগুলি যখন কাটবেন বিচাগুলো কিন্তু বের করে দেবেন, বিচিগুলি বের করে জাস্ট ওপরের অংশটাই দেবেন। তারপরে আমরা একটি সসের ব্যাটার তৈরি করব। ওই যেই ব্যাটারটা আমরা তৈরি করেছিলাম ফ্রাই করার জন্য, ওই একই বাটিতে নিয়ে নিয়েছি 1 চামচ সয়া সস, 2 চামচ রেড চিলি সস, 2 চামচ গ্রিন চিলি সস, আর নিয়েছিলাম 2 চামচ টমেটো কেচাপ। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। আমি যেহেতু ওই একই ব্যাটারটা তৈরি করেছিলাম ওতেই সসটা রেডি করেছি, সেই জন্য আর কর্নফ্লাওয়ার এক্সট্রা করে দেইনি। আপনারা কিন্তু এখানে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার দেবেন। তো সসটা রেডি হয়ে গেলে আমাদের ওই সসটা ভেজে রাখা সবজিগুলির মধ্যে যোগ করে দেব। আর দেব ওই বাটিরই 1 বাটি জল, আর দিয়েছি পরিমাণ মতো লবণ, জাস্ট অল্প চিনি দিয়েছি। চিনিটা দিয়েছি সমস্ত স্পাইসেসের যে স্বাদটা ওটা ব্যালেন্স করার জন্য। এবারে আমাদের ভেজে রাখা যে মাশরুমের গুলো আছে সেগুলো দিয়ে জাস্ট বেশিক্ষণ না, 1 মিনিটই ফুটিয়ে ব্যাস নামিয়ে নিলেই তৈরি কিন্তু আমাদের রেস্টুরেন্ট স্টাইলের চিলি মাশরুম। এবারে আমি সার্ভ করব গরম গরম লাচ্ছা পরাঠা হোক বা ফ্রাইড রাইস হোক। এই চিলি মাশরুম কিন্তু জাস্ট জমে যাবে। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার এবং একটি লাইক করবেন। আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। এইরকম আরও বিভিন্ন ধরনের রেসিপি পেতে হলে আমাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।